একটা চকলেট খা ফুলঝুরি, একটা চকলেট খা। হ্যাঁ কাঁদিস না ফুলঝুরি, আমারও তো খিদে পেয়েছে। এই তো আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো, ঠিক আছে? বাড়ি তো এসে গেছে, কাঁদিস না। আমি সেই কারণে কাঁদছি না গো সোনা দিদি, আমার জন্য তুমি না খেয়ে চলে এলে। বেশ করেছি আমি খাইনি। তোরা তো নেমন্তন্ন ছিল, তুই তো না খেয়ে চলে এলি। ইস, ওরা কিভাবে তোকে বলছিল। বাবা গো, লালন শোনো, তোমার বাড়ির লোকগুলো না বড্ড দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ বড্ড দুষ্টু হয়ে গেছে। সব থেকে পাজি তো ওই চুড়িটা, মহাপাজি মেয়ে, বদমাইশ মেয়ে একটা। জানো কি হয়েছে? এদিকে এসো। জানিস ফুলঝুরি কি হয়েছে জানিস? লালন তোকে যখন আনতে গেছিল না, তখন ওরা তোর নামে বাজে কথা বলছিল, তোর নামে অনেক বাজে কথা বলছিল, নিন্দা করছিল তো তোর নামে। হ্যাঁ লালন শোনো, তুমি না আর তোমাদের বাড়িতে কোনোদিন ওই চড়ুইটাকে নিমন্ত্রণ করবে না, ঠিক আছে? মনে থাকবে। ঠিকই বলেছো মিনি দিদি, আসলে সবাইকে তখন একসঙ্গে নেমন্তন্ন করে ফেলেছিলাম তো, তাই। মিনি, এরকম করে বলতে নেই। চড়ুই সম্পর্কে তোমার বোন হয়। ও বাবা, কেন বলবো না বলো তো, কেন বলবো না? দেখো তো ফুলঝুরিটা না খেয়ে চলে এলো। ওরা কত ফুলঝুরির নামে বাজে কথা বলছিল বলো তো। ও বাবা, আমারও তো খিদে পেয়েছিল, আমি কত আশা করে এসেছিলাম একটুখানি খিচুড়ি খাবো, খেতেই পারলাম না। ও বাবা শোনো, দেখো ফুলঝুরির মনে কষ্ট হয়েছে, তাই জন্য ফুলঝুরি খাইনি। আমি কি ফুলঝুরিকে ফেলে খেতে পারি বলো বাবা? পারি? কখনো না। আমার মা কি তেমন মেয়ে? ও বাবা তোমারও কি খিদে পেয়েছে বাবা? তুমি একটা চকলেট খাবে? না মা, আমার খিদে পাইনি। চলো আমরা বাড়িতে গিয়ে খাবো। ফুলঝুরি, কিছু মনে করিস না, আজকে যেটা ঘটলো তাতে আমারও খুব খারাপ লেগেছে। রাগ করিস না। তুই তো জানিস তুই লালনের জন্য কি করেছিস। তুই ছাড়া লালনের আর কে কত ভালো চায় সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। দেখ, চড়ুই হয়তো একটা বড় প্রোগ্রাম ধরে দিয়ে ভাবছে যে ওই লালনের সবচেয়ে উপকারী বন্ধু, কিন্তু ভুলে যাচ্ছে যে লালনের যদি জেল হাজত হতো বা লালনের অ্যাক্সিডেন্টের পরে এমন হতো যে ওর জীবন সংশয় হয়েছে, তাহলে আর তো গান গাইতে পারতো না, তাই না? তুই ওকে গান গাওয়ার জন্য তৈরি করে দিয়েছিস। হ্যাঁ, তুই এই যে আজকে লোকের সামনে গাইবে, সেটা তোর জন্য। এটা সারা জীবন মনে রাখিস। লালন, তুইও ভুলে যাস না, তুইও এই কথাটা সারা জীবনে ভুলিস না। সে তুই ভবিষ্যতে যত বড় গায়কই হয়ে যাস না কেন। না গো বড় মামু, ওইসব বড় গায়ক ঠায়ক আমি কিছুই হতে পারবো না। ওই একবার আমার গান ওদের ভালো লেগে গেছে তাই। আর তাছাড়া চড়ুইয়ের কোন বন্ধুর আবার চেনা জানা আছে ওই কোম্পানির সঙ্গে, তাই জন্য আমাকে এই সুযোগটা দিয়েছে। সব মিলিয়ে হয়ে গেছে আর কি। আর বড় মামু, আমি অত বড় স্বপ্নও দেখি না, ওরকম আশাও করি না। আমি জানি নিজের সীমাটা, আমি জানি। তুমি দেখো, চিরকাল আমি নিজের পা মাটিতে রেখে চলবো, এটা মিলিয়ে নিও। আর তোমার কথা যদি কোনোদিন ফলেও যায় বড় মামু, আমি যদি সত্যিই কোনোদিন বড় গায়ক হই, লোকজন আমায় চিনতে পারে আমার গান বাজনার জন্য, আমি সেদিনও এরকমই থাকবো। আর সেদিনও আমি মাথায় রাখবো যে চড়ুই নয়, ফুলঝুরি আমাকে প্রাণে বাঁচিয়েছিল। চড়ুই নয়, আমার ফুলঝুরি তোমাকে বাঁচিয়েছে, ফুলঝুরি বাঁচিয়েছে। আর আমি এটাও মনে রাখবো, যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন আর কারোর ওপর ভরসা না করে নিজের আশীর্বাদ ক্যান্সেল করে ফুলঝুরি আর তুমি দুজনে মিলে আমাকে হাসপাতালে ভর্তি করে এসেছিলে। আমার কথা বাদ দে, আমি তোর জন্য যা করেছি সেটা স্বাভাবিক। দেখ, তুই যদি আমার পরিচিত নাও হতিস তাহলেও আমি একই কাজ করতাম। একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে হসপিটালে দেবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু ফুলঝুরি যা করেছে
সেটা কিন্তু তুই সচরাচর পাবি না লালন। চল ফুলঝুরি। বড় মামু, বারবার তুমি এক কথা কেন বলছো বলো তো? কি এমন করেছি আমি? দেখো, আমি লালনকে চিনি, আমরা একই বাড়িতে কাজ করি। সেখানে আমার বাড়ির সামনে ওর অ্যাক্সিডেন্ট হলো। আমি কি করতাম বলো? ওই সময় আমি আমার আশীর্বাদীতে বসে হা হা হি করতাম? জানতামও না মানুষটা পেরানে বাঁচবে কিনা। কি করতাম বলো? তুমি বলো না বড় মামু, ওই সময় কোনটা বেশি দরকারি ছিল? আমার আশীর্বাদীতে বসা নাকি লালনকে হাসপাতালে ভর্তি করা? যেটা বেশি দরকারি তুই তো সেটাই করেছিস রে মা, অন্য কেউ করে না, তুই সেটা করেছিস। মানুষ হলে করে না, মানুষ হলে করে গো। মানুষ হয়ে জন্মেছি তো, তাই মানুষের কাজ করেছি। বাবার ভালো লাগছে না আমার। লালন, লালন, শোনো, এ যখন থেকে বক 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 কি করছে? তুমি আমাকে বাড়িতে নিয়ে চলো তো। চল চল, আমার খিদে পেয়েছে, চলো। আর খিদের দোষ কি, চল। প্রতিদিন কিছু ওড়ে ধুলোকণা, প্রতিদিন কিছু ওড়ে ধুলোকণা, হাওয়ায় হাওয়ায় উড়ে আনমো না। কখনো হালকা কখনো দমক, ধুলোকণা ওড়ে জ্বালা ধরা চোখ। কেউ ভর করে ভারী কুয়াশায়, বেঁচে থাকা যায় লড়াই লড়াই, ধুলো মুঠি কবে শোনা হয়ে যায়, ভাবতে ভাবতে জীবন ছাই। ধুলোকণা ধুলোকণা, দুপুর ঘুরনি দিক হারা মাঠ, ধুলোয় ধুলোয় শুধু পাখসাট। চোখে জ্বালা করে জ্বালা ধরা চোখ, দাঁড়িয়ে বেড়ায় ভুলে থাকা শোক। প্রতিদিন জাগে প্রতিদিন ওড়ে, প্রতিদিন জাগে প্রতিদিন ওড়ে, হাওয়া সংসব স্বপ্নরা পড়ে। বড় মামু, কোনখানে ঝড়ে যাবে না? যাবো রে মা, যাবো। যা দৃশ্য দেখলাম, এমন দৃশ্য তো বারবার দেখা যায় না। প্রাণ ভরে দেখছি রে বাপ, প্রাণ ভরে দেখছি। জীবনে জীবন জোড়া লেগে যায়, ধুলোকণা ওড়ে হাওয়ায় হাওয়ায়। জীবনে জীবন জোড়া লেগে যায়, ধুলোকণা ওড়ে হাওয়ায় হাওয়ায়। ধুলোকণা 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 ধুলোকণা। ফুলঝুরি নিজের বিয়ে ভেঙে ফেলেছে, তাই ওর বাবা মা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাই ভাবছিলাম ওর একটা পার্মানেন্ট থাকার ঘর হলে খুব ভালো হয়। তুই তো সমস্ত ছেলে, ওরকম একটা সমস্ত মেয়েকে তুই ঘরে এনে তুলবি, কি বলবে কি লোকে? তারা যদি বিয়ে করে একসঙ্গে থাকে তখন তো আর লোকজন কথা বলতে পারে না। ধুলোকণা